এদিকে এদিকে আজ হাকিব বন্ধু, ঈদ মুবারক, আসসালাম। প্রিয় বন্ধুরা, ঈদ মুবারক। আপনাদের সবাইকে প্রীতি শুভেচ্ছা আর সালাম জানিয়ে শুরু করছি মাদারল্যান্ড টেলিভিশনের বিশ্বময় ছড়িয়ে থাকা অগণিত দর্শকদের জন্যে ঈদ পদাবলী। আপনারা জানেন যে আমরা অতীতেও একুশের পদাবলী, স্বাধীনতার পদাবলী এবং বৈশাখের পদাবলী আয়োজন করেছিলাম। সেখানে আমাদের দেশের সেরা কবি এবং আবৃত্তিকাররা অংশ নিয়েছিলেন মাদারল্যান্ড টেলিভিশনের সবিশেষ আয়োজনে। এবারও আমরা আমন্ত্রণ জানিয়েছি কয়েকজন বিশিষ্ট কবিকে এবং মাত্র দুজন বিশিষ্ট আবৃত্তিকারকে। একটু পরেই তারা তাদের কাব্য সুষমা এবং আবৃত্তি প্রতিভার পরিচয় আপনাদের সামনে তুলে ধরবেন। তার আগে শুধু আমি আপনাদের সালাম, শুভেচ্ছা আর প্রীতি জানাই এবং আশা করছি যে ঈদ নামক এই বাঁধ ভাঙা আনন্দের যে দিনটি, তা আপনারা খুব সুন্দরভাবে পালন করছেন। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, মঙ্গলে আছেন। আর যারা ভালো নেই, যারা সুস্থ নেই, তাদের জন্য আমরা ঈদের আনন্দের এই চমৎকার একটি সময়ে, এই পবিত্র এই ক্ষণে আমরা তাদের কল্যাণ কামনা করি, মঙ্গল কামনা করি, সুস্থতা কামনা করি এবং পুরো দেশ, জাতি এবং বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক, শান্তির বাতাবরণ বয়ে যাক, শান্তির আবহ থাকুক, আমরা সেই কামনাই করি। চলুন আমরা উপভোগ করি মাদারল্যান্ড টেলিভিশনের এই সবিশেষ আয়োজন ঈদ পদাবলী। এই ঈদে তোমাকে কী আর দেব বলো, কী আছে দেবার? তোমাকে দিলাম কুয়াশাচ্ছন্ন কার্ডিগানের মতো একটি বিকেল, তোমাকে দিলাম একটি গোধূলির মতো রেলগাড়ি, অটোমের স্টেশনে এসে থামল, আমার কবিতাগুলো ঝরা পাতাদের মতো যখন উঠতে থাকে সারা পৃথিবীতে। এই ঈদে তোমাকে দিলাম আমার ঝরে পড়া একটি কবিতা, নীল ময়ূরের মতো তোমার দুটো চোখে গুঁজে দিলাম আমার একটি গোধূলি আর গোধূলির বাড়ি, তোমাকে দিলাম গোধূলির রং দিয়ে বোনা একখানা লাল জামদানি। এই ঈদে তোমাকে দিলাম আমি কতগুলো শব্দ, যার একটির নাম ভালোবাসা, আরেকটি শব্দের নাম স্বাধীনতা, আরেকটি শব্দের নাম শেখ মুজিব, তোমাকে দিলাম আরেকটি শব্দের নাম হৃদয়, আরেকটি শব্দের নাম বাংলাদেশ। এই ঈদে তোমাকে দিলাম, এই ঈদে তোমাকে দিলাম দূর শহরের মতো এক ঈদ, স্বপ্নাচ্ছন্ন আমার সকল ট্রেন ভ্রমণগুলো আমি তোমাকে দিলাম। একদিন ফ্লোরেন্স শহরে তোমার সঙ্গে হঠাৎ আমার দেখা হয়েছিল, এই ঈদে সেই দেখা হওয়াগুলো আমি তোমাকে দিলাম। তোমার ভারী সুন্দর ফ্ল্যাটের বুকশেলফ ছিল অপরূপ বইয়ে ঠাসা, সেই শেলফে রক্ষিত ছিল আমার প্রথম কবিতার বই পকেট ভর্তি মেঘ আর তার কবিতাগুলো। পৃথিবীর কত শহরে যে তোমার সঙ্গে আমার দেখা হলো, মনে আছে একবার রোমে, ভ্যাটিকানে, সিস্তিন চ্যাপেলে, মিকেলাঞ্জেলোর লাপিয়াতার সামনে হঠাৎ আবিষ্কার করেছিলে তুমি আমাকে, তোমার পাশেই দাঁড়িয়ে রয়েছি, মেরির চিবুকের লাবণ্য থেকে কিছু লাবণ্য তুলে এনে এই ঈদে আমি তোমাকে দিলাম। সাফা আর মারওয়ায় ঝরে পড়া হাজেরার পবিত্র পদধ্বনি থেকে তুলে এনে কিছু পদধ্বনি আমি তোমাকে দিলাম। আরেকটি শব্দের নাম স্বপ্ন, তোমাকে দিলাম আরেকটি শব্দের নাম স্বপ্ন, তোমাকে দিলাম আরেকটি শব্দের নাম স্বপ্ন, তোমাকে দিলাম আরেকটি শব্দের নাম না দেয়া, আরেকটি শব্দের নাম না দেয়া, এই ঈদে আমি তোমাকে দিলাম। কাস্তে বাঁকা চাঁদ দেখলেই নেচে ওঠে রহিম চাচার গৃহস্থ মন, ধানের মৌ মৌ গন্ধে বুকের আঙিনায় ধলপ্রহরের আলো দেখে।
কুমড়ো ফালির চাঁদ দেখলেই সুবর্ণদ্বীপের কচি বউটি শাশুড়ির চোখ বাঁচিয়ে হলুদ কুটি। আজ তার স্বামী আসবে, রান্নাঘরে বেলুনির শব্দ, চালের রুটি, বছর পোষা হাঁসের মাংস বাবার প্রিয়। প্রতি ঈদে বাবা বাড়ি আসে, কাঙ্ক্ষিত চাঁদ দেখলেই মসজিদ থেকে ভেসে আসে শুকরানা ধ্বনি। মুয়াজ্জিনের আজান শুনে জন্মান্ধ সাধক দেখে জাতি ধর্ম নির্বিশেষে সাম্যবাদী এক সমাজের স্বপ্ন। ঈদ জাগিয়ে দেয় মানুষের ভেতরের মানুষ। পুকুর পাড়ে ভিড় জমেছে সবার নজর দূরে, সন্ধ্যা বেলায় লালের আভা ওই তো আকাশ জুড়ে। সবাই বলে ফর্সা আকাশ কিচ্ছু দেখি না যে, এক পলকে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকা সাজে। সামনে যত চোখ ফেলা যায় শুধুই আকাশ নীলে, দিগন্তের ওই নীল আর সবুজ গাঁও ফেলেছে গিলে। হতাশ মনে সবাই যখন ফিরছে যে যার বাড়ি, অমনি সুমন চেঁচাই দেখুন দেখুন তাড়াতাড়ি। স্বচ্ছ আকাশ নীলে তখন চাঁদ করে ঝিকমিক, ঈদ আনন্দের বান ডেকে যায় হঠাৎ চতুর্দিক। ঈদের খুশি আসছে বেশে মেঘ বালিকার নায়, সেই খুশিতে জোয়ার আসে পদ্মা যমুনায়। চশমা চোখে সলিম বুড়ু মুসে পুরান কাজ, লাঠি হাতে ঠকঠকিয়ে করছে খুশিরাজ। ঈদের আগে নতুন কাপড় দিবে অনেক জনে, এই দিনটি শুকনামতা আনে গরিব মনে। ভয় থাকে হঠাৎ কোথাও পায়ের চাপায় পড়ে, জাকাত কাপড় আনতে গিয়ে অনেক গরিব মরে। ঈদের শিক্ষা নেই ভেদাভেদ, ধনী গরিব এক। এক কাতারে দাঁড়ায় এসে সৈয়দ শরীফ শেখ, সারা বছর এই শিক্ষা থাকতো যদি বেঁচে, মানবতার লাটিম তখন ঘুরত নেচে নেচে। শ্যাম মানি আত্মশুদ্ধি লোভ লালসা দূর, দুর্নীতি আর ঘুষের বিদায় শুদ্ধ অন্তপুর। থাকবে না আর গুম আতঙ্ক, থাকবো নিরাপদ, এদেশ থেকে উধাও হবে জঙ্গি মাদক মদ। এমন ধারার আনন্দ সুখ আসুক ফিরে দেশে, উন্নয়নে গা মেশাবে সবাই হেসে হেসে। শ্যাম শেষে ঈদের ছোঁয়ায় ওই দেখা যায় সুখ, শুভ আলোর ঝলকানিতে কাটবে সকল দুঃখ। চাঁদের গায়ে ঈদের জামা, চাঁদের পেটে কি ঝলসে থাকা পোড়া মাটি, বাগান দেখেনি। মরুভূমির বালির ওপর আলো, মরিচিকাও রূপদোলা সমঝালো। চাঁদের থেকে মানুষ সুখী সেরা, চাঁদের উদর অন্ধকারে ঘেরা। চাঁদের ট্রাফিক ঈদকে দেখায় পথ, বিরামবিহীন সড়ক বাতি সৎ, সড়ক পুলিশ কর্মে অবিচল, তাদের ছাড়াই ঈদের খুশির ঢল। চিত্ররূপে আকাশ চিদাকাশ, চাঁদ সেখানে রূপের খনি জানি। ঈদ সকালে প্রাণের প্রাতরাস, মানুষ সাজে পোষা কি রাজ রানী। চাঁদের ঠোঁটে হয়তো ট্রাফিক বাঁশি, কর্মে আছে ধর্মে মানুষ জন, ঈদোৎসবে মিলন ধ্বনি চাষি, চাঁদ কি সুখী কাঁদছে অগণন। সূর্য মেঘে আকাশ চাঁদে ঈদ, হে বিধাতা শূন্যে মহাশূন্যে, জলে স্থলে অন্তরিক্ষে গীত, এক সুরে আজ বাজুক মহাপুণ্যে। ঈদ গেলেও স্থিত থাক ভীত, কাঁদবে না কেউ বিষাদ মন ক্ষুণ্ণে। ঈদ গেলেও
স্থিত থাক ভীত, কাঁদবে না কেউ বিষাদ মন ক্ষুণ্ণে। শত যোজনের কত মরুভূমি পাড়ায় গো, কত বালু চরে কত আঁখি ধারা ঝরায় গো, বরষের পরে আসিলে ঈদ, ভুখারির দ্বারে সওগাত বই রিজওয়ানের, কণ্টক বনে আশ্বাস এনে গুলবাগের, সাকিরে জামের দিলে তাগিদ, খুশির পাপিয়া পিউ পিউ গাহে দিক বিদিক, বধু জাগে আজ নিশিথ বাসরে নির্নিমিক, কোথা ফুলদানি কাঁদিছে ফুল, সুদূর প্রবাসে ঘুম নাহি আসে কার সখার, মনে পড়ে শুধু সোঁদা সোঁদা বাস এলো খোঁপার, আকুল কবরী উল ঝলুল, ওগো কাল সাঁঝে দ্বিতীয়া চাঁদের ইশারা কোন, মুজদা এনেছে সুখে ডগমগ মুকুলি মন, আশা বরি সুরে ঝুরে সানাই, আতর সুবাসে কাতর হল গো পাথর দিল, দিলে দিলে আজ বন্ধ কি দেনা নাই দলিল, কবুলিয়তের নাই বালাই, আজিকে এজিদে হাসেনে হোসেনে গলাগলি, দোজকে ভেস্তে ফুলে ও আগুনে ঢলাঢলি, শিরি ফারহাদে জড়াজড়ি, সাপিনীর মতো বেঁধেছে লায়েলি কায়েসে গো, বাহুর বন্ধে চোখ বুঝে বধু আয়েসে গো, গালে গালে চুমু গড়াগড়ি, দাউ দাউ জলে আজি ফুর্তির জাহান নাম, শয়তান আজি ভেস্তে বিলায় শরাব জাম, দুশ্মন দোস্ত এক জামাত, আজি আরফাত ময়দান পাতা গায়ে গায়ে, কোলাকুলি করে বাদশা ফকিরে ভায়ে ভায়ে, কাবা ধরে নাচে লাত মানাত, আজি ইসলামী ডঙ্কা গরজি ভরি জাহান, নাই বড় ছোট সকল মানুষ এক সমান, রাজা প্রজা নয় কেহ কারো, কে আমির তুমি নওয়াব বাদশা বালাখানায়, সকল কালের কলঙ্ক তুমি জাগালে হায়, ইসলামে তুমি সন্দেহ, ইসলাম বলে সকলের তরে মোরা সবাই, সুখ দুঃখ সম ভাগ করে নেব সকলে ভাই, নাই অধিকার সঞ্চয়ের, কারো আঁখি জলে কারো ঝাড়ে কিরে জ্বলিবে দ্বীপ, দুজনার হবে বুলন্দ নসিব, লাখে লাখে হবে বদ নসিব, এ নহে বিধান ইসলামের, ঈদল ফেতর আনিয়াছে তাই নববিধান, ওগো সঞ্চয়ী উদ্বৃত্ত যা করিবে দান, ক্ষুধার অন্ন হোক তোমার, ভোগের পেয়ালা উপচায়ে পড়ে তব হাতে, তৃষ্ণাতুরের হিস্যা আছে ও পেয়ালাতে, দিয়া ভোগ কর বীর দেদার, বুক খালি করে আপনারে আজ দাও জাকাত, করোনা হিসাবই আজিবকে হিসাবের অঙ্কপাত, একদিন কর ভুল হিসাব, দিলে দিলে আজ খুন সুড়ি করে দিল্লগি, আজিকে সায়লা লায়লা চুমায় লাল যোগী, জামশেদ বেচে চায় শরাব, পথে পথে আজ হাঁকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম, ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম, বিলিয়ে দেওয়ার আজিকে ঈদ, আমার দানের অনুরাগে রাঙা ঈদগারে, সকলের হাতে দিয়ে দিয়ে আজ আপনারে, দেহ নয় দিল হবে শহীদ। ঈদের চাঁদ ও আমি কোনোদিন একাকার হতে পারিনি, চাঁদ থাকে অনেক দূরে ওই আকাশে, আর আমি অভাবের দীনতা গায়ে জড়িয়ে তারার মতো, আমার অন্য মন অন্য চেতনা তাদের সাথে একাত্ম হয়ে মিশে রয়, দিন বদলের সাথে পান্তা ফুরোয় যাদের, একটুখানি আনাজ লবণ ঈদের পরিমিতিতে সুখ আনতে পারে না আমি জানি, তবু ঈদ আসে সবগুলো দিক জুড়ে, মানবিকতার স্বপ্ন থাকে না সেখানে, ঈদ তোমার আমার কবে হবে
সে তো আমি জানি না। তবু চাঁদের ভালোবাসা, মানুষের আশা, বুকে বুকে মিলনের সর্বদা প্রত্যাশা, সে আমি বেশ জানি। ঈদ ও আমি কেন যেন কোনো দিন একাকার হতে পারিনি। চাঁদ আছে ওই আকাশে, যেখানে হাজার তারার সমাবেশ, তবু কেন আমরা এক নই, তুমি আমি ঈদের চাঁদের মতো অনেক দূরের, কেন অনেক দূরের। ঈদ ও আমি কোনো দিন একাকার হতে পারিনি। চৈত্রের মেঘ ভেসে আসে বৈশাখে, মেঘের যেখানে শেষ সেখানে একটু আলো, তারপর আবার মেঘ, তারপর আবার আলো। নীলাভ ধূসর ক্যানভাসে এই মতো ছবি আঁকা আঁকি, নতুবা নকশা। ভ্যান গঘ তাকিয়ে দেখেন ভরা রোদে সর্ষে ফুলের আদিগন্ত প্রাণবন্ত চিত্র, বর্ষায় গাছে গাছে ছবি হয়ে ঝুলে আছে কদম গুচ্ছ, ময়ূর পুচ্ছে নৃত্যপর বৃষ্টির ফোঁটা। জীবনের কত রেখা, কত রং, কত রূপ, কত রহস্য, ভাবনায় নিমগ্ন পিকাসো। রাতের অন্ধকারের রন্ধ্রে রন্ধ্রে গন্ধের উৎসবে মাতোয়ারা হাসনা হেনা, আমাকে ডেকেছে পৃথিবী আসুই সব, পড়ার টেবিল থেকে স্কুলের বেঞ্চি অবধি কেবলই গান। অস্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগে আপ্লুত, পথে পথে ঢেউ, সুর তার সমর্পিত অভিমানে প্রবহমান। কে রাখে দরজা বন্ধ করে, কে দেয় জানালা খুলে, বিষাদের বৈঠা ধরে আমি নিজেই কখনো নদী, কখনো নৌকা। মন মাঝি বেয়ে যায়, মন মাঝি গেয়ে যায়, বুলবুলি খেয়ে যায় ধান। চক্রবৃদ্ধি হারে চিরচলমান খাজনার আঙ্কিক গোলক ধাঁধায় ঈদ আসে প্রপঞ্চের পিপাসায়। শেফালী খানম ছিল আমাদের বাল্য পরশিনী, সে যেন গানের পাখি, প্রজাপতি, দূরে থাকা মেঘ, চেনার বয়স থেকে স্বচ্ছ করে চিনি। আমার বুদ্ধির সবটুকু অকাতরে করেছি বপন, ছদ্দ শুদ্ধ কত অভিনয়, কত যে অপেক্ষা গেছে মুগ্ধ বন্ধ যদি কিছু হয়। মন তো দূরের কথা, কোনোদিন তার চোখে সামান্য পড়িনি। আজ সারাদিন ছিল সন্ধ্যা সন্ধ্যা দিন, সহজ আনন্দে এলো শেফালী খানম, আমাকে সম্বল করে ডুবে গেল ধুম লাগা বৃষ্টির ভিতর। তার চোখ ভিন্ন চোখ, তার ঠোঁটে বারবার হেসে ওঠা হাসি। শেফালী খানমের এ বদলে যাওয়া দেখে মানতেই হয় বৃষ্টি হচ্ছে পৃথিবীর সেরা জাদুকর। সন্ধ্যা মাঠে বৃষ্টি এসেছিল, ছিল না পূর্ব লক্ষণ কিছু, যাত্রা মঞ্চে দল বেঁধে আসা রাজকন্যার সখীদের নাচের ছন্দের মতো ঝমঝম বৃষ্টি এসে গেল। সন্ধ্যা মাঠে এসেছিল যারা, মুহূর্তে নিজের মতো ঠাঁই নিল নিরাপদ স্থানে। তোমার উৎকণ্ঠা নেই, বসে থাকা রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে দূরে যুবথুবু গাছের ছায়ায়, তখন অবশ্য ছায়া বলে কিছু নেই। বৃষ্টিতে কখনো একা ভিজতে নেই, আমি আছি সাক্ষী সঙ্গী হয়ে। বাতাসও দুষ্টুমি জানে, টেনে ধরেছে তোমার আঁচল, নির্বিকার তুমি ভিজিতেছ, ভেজা শাড়ি আজ দেখি যথেষ্ট উদার, দৃষ্টিধন্য আমি ভিজিতেছি।
সেদিন তোমার ব্যাগে ছাতা ছিল, খোলনি তাই ইচ্ছাকৃত ভুলি। শহর জুড়ে ধুম লেগেছে ধুম, পাড়ার লোকে করছে কানাকানি, আগামীকাল কাঙালি বোঝ হবে, একলা কেন গুমরো হয়ে থাকিস? গাজরে তুই ওটে বেলা, শুনি কিসের এমন বালক বিলাসিতা? নদীর সাথে তর্ক করে কি যে বোকার হদ্দ গোসল বলে যাবি? গাজরে ওঠ, চল দুপায়ে হেঁটে, আগামীকাল কাঙালি বোঝ হবে। শহর জুড়ে ধুম লেগেছে আজ, পাড়ার ছেলেমেয়েরা একরোকা, দলবদ্ধ মিছিলের স্লোগানে নষ্ট করে দুস্থ কপালগুলি। পড়শির এত গরিব দয়াজীবী, পাই যেখানে দুমুট দানা পানি, উদরপুরে বিলাস ভুলে যায়। শহর জুড়ে ধুম লেগেছে ধুম, আগামীকাল কাঙালি বোঝ হবে। মানুষগুলো মানুষ হতো যদি, থাকতো কি আর দীর্ঘ এ ঘুমঘোর? যে কোনো কারণেই এখন আমার বুদ্ধি খোলে না, অনায়াসাধ্য কল্পনায় তাজা হয়ে ওঠে অনুচিত কাজ, দৌড়ের বদলে হেঁটে চলে মন আমার, আনমন ক্ষীণজীবী আদিকবির আন্দাজি পংক্তিমালায়। ডুব সাঁতারে স্নান সেরে আমি হিসেবের খাতা খুলি, আপাতত কোন ধনে পোদ্দারি আমার? পৃথিবীটা মানুষের, পৃথিবী আমার, যতটুকু জল আমার, যতটুকু স্থল তাও আমার। অধিকারের প্রশ্নটি স্থগিত রেখে আত্মদ্বার খোলার কৌশল রপ্ত করতেই 40 বছর পার হল। স্থগিতাদেশ কাটিয়ে অধিকার প্রতিষ্ঠা করতে আর কত বর্ষ, কত পুঁজ রক্ত, বমি লালা, খেসারতের মালা গলায় পরে অপেক্ষার প্রহর গুনতে হবে আমাকে? নাকি ধানের বদলে কালোজিরায় শস্য ক্ষেত ভরে উঠবে? পকেটবিহীন শার্ট আমার পছন্দ নয়, মূল শস্যের পরে রবি শস্যের রঙিন ক্ষেত আমার ক্যানভাসে জাগরুক, অন্য কিছুর জন্যে সংরক্ষণে থাকবে না বীজতলা। পিতলের শ্যামাইকলের সময়টায় শৈশবকাল কেটেছে আমাদের, শ্যামাইকলে হাতল ঘোরানোর কাজটি আমরাই করতাম কি আনন্দে। যদিও শ্রমসাধ্য ছিল তা, তবু ছোটদের উপরে দায়িত্ব এসে পড়ত, কাজটা নিরানন্দ ছিল না। আনন্দের বিদ্যুৎ নিয়ে আমরা এক একজন বাল্ব হয়ে জ্বলে উঠতাম যেন পাড়ার এ ঘরে ও ঘরে। যদিও তখন বিদ্যুৎ পৌঁছেনি পাড়ায়, হেরিকেনের আলোই ছিল রাত্রির ভরসা। পাড়ার প্রত্যেক ঘরে ঘরে ছিল না তখন শ্যামাই কল, দু চারটি ছিল মাত্র। ঈদের আগেই পাড়ার সকল পরিবারের প্রয়োজনে হাতে হাতে তা ঘুরত। ওগুলোর ব্যক্তিগত মালিকানা থাকলেও তা হয়ে উঠেছিল সমষ্টির ও পাড়া মহল্লার। পানিপট্টি দিয়ে অপরের জ্বর কমানোর ইচ্ছে লেপ্টে থাকত বলেই স্বর্ণসূত্র মিশ্রিত স্বপ্ন নিয়ে আমরা একসাথে সেদিন বেঁচেছিলাম। পিতলের শ্যামাই কল চেয়ার অথবা টেবিলের নাট বল্টু দিয়ে আটকে রেখে আমরা শ্যামাই তৈরিতে মেতে উঠতাম, তা রোদে শুকিয়ে ভাণ্ড নিয়ে তাতে ভরে তুলতাম। শুধু ভাণ্ড ভরত না, সেই সাথে আমাদের মনের ভাণ্ড কি খুশির জোয়ারে ভেসে যেত, এমনকি উপচে পড়ত। সেই জল বেড়ে যেন সমুদ্র দয়িতা হয়ে যেত। ঈদের আনন্দে নানা রকম লোভনীয় খাবারের সঙ্গে শ্যামাইয়ের অনুপস্থিতি কল্পনা করিনি কোনো দিন, আজও শ্যামাইয়ের কদর রয়েছে ঘরে ঘরে। ঘরে বানানো শ্যামাই, শিশু কিশোরের হাত ছোঁয়ানো শ্যামাই আমরা এখন কমই ব্যবহার করি। আমরা এখন সবাই বাজারমুখী, বাজারের শ্যামাই নিয়ে ঘরে তুলে রান্না করি। হাতে তৈরি শ্যামাইয়ের বদলে এখন লাচ্ছা শ্যামাই, ঘিয়ে ভাজা শ্যামাই,
খোরমা শ্যামাই খোঁচা শ্যামাই, এ বয়সে এসে দেখি বাজারে কত রকমের শ্যামাই। ভাগ হয়ে যাওয়া শ্যামাইয়ের মতো ঈদের আনন্দ ভাগ হয়ে যায়। হত দরিদ্রের ঈদ এক ধরনের, ধনী লোকের ঈদ আর এক ধরনের। যে শিশুটি ভাঙ্গারি টোকার জন্য যে শিশুটি ভাঙ্গারি টোকায় তার ঈদ এক ধরনের, অভিজাত এলাকায় ধনী শিশুটির ঈদ আর এক ধরনের। চরের শিশুটি ঈদের দিনে ডাঙ্গুলি খেলে চরের ধুলোয়, শহরের শিশুটি ঈদের দিন ইচ্ছে মতো যে কোনো রাইডে উঠে খেলা করে শহরের শিশু পার্কে। যে কোনো উৎসব হোক, মানবিকতায় মোড়ানো সবার গ্রহণীয়, যেন গ্রহণ না লাগে, অন্ধকার গ্রাস না করে, ব্ল্যাক হোলে পরিণত না হয়। উৎসবে উৎসবে যেন ঐক্য সূত্র নিয়ে, ঐক্য তান নিয়ে, তানপুরা বাজাতে বাজাতে যেন উষালোকে ও রৌদ্র রাগে পরিব্যাপ্ত হই, প্রসারিত হই। সুন্দর সুখী মানবাত্মার প্রশান্ত হাসি হেলালে ঈদ, আনিল আবার নয়া জামানায় নতুন জিন্দেগির তাগিদ। নিয়ে এলো সাথে শিরিন শিরিনি মনোহরিণীর মেশক বাস, আনিল আতর গোলাপ বৃষ্টি মধুর দৃষ্টি মিষ্ট হাস। প্রাণের কুঞ্জে মৌসুমি এলো, এলো ফুল এলো মৌমাছি, বুলবুল সাকি সুরের শরাব বিলাই ইশক মৌজাচি। এলো বুকে বুকে কোলা কলি, এলো খুশির বাসরে ঢলা ঢলি, দরদি দিলের তাঞ্জাম নাচে প্রেম মদিনার পথে চলি। নভবন্দরে হেলালি কিস্তি, জান্নাত হতে কি সওগাত, নিয়ে এলো আজ মানুষের তরে আনিল কি তার নয়া বরাত। কোন আরশের মোয়াল্লা হতে কোন প্রিয়তম রিশতাদার, দুনিয়ার তরে জরিন সালাম খুশির মজুদা পাঠালো তার। কোথায় মানুষ প্রিয় মানুষের চিরপরিজন দুঃখ ম্লান, কোথা বেখবর স্বার্থ জহর একাকী বসিয়া করিছ পান। ওরে মুসলিম তসলিম নাও, নাও এ তোফা বেহেশতের, তস্তরে ভরে শিরিনি বিলাও নির্মল ইনসানিয়াতের। ঈদ মুবারক মুবারক হো, জিন্দেগি হেঁকে নভে নভে, বাঁকা চাঁদ চলে দুনিয়ার তীরে মহামিলনের উৎসবে। আজ ঈদ গাহে আবাদ হবে গো সাম্য প্রীতির ফুল ফসল, মানুষ আবার লফিবে উজালা নয়া জিন্দেগি প্রাণ উছল।